আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। স্বাগত জানাচ্ছি নার্গিস রানা ব্লগে নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য। যারা নতুন করে পাখি পালন করছেন বা শুরু করতে চাচ্ছেন তারা হয়তো ভাবছেন যে এক জোড়া পাখি দিয়ে পাখি ডিম বাচ্চা হবে কি না সেটা নিয়েই চিন্তিত আছেন, বা একসাথে কয় জোড়া পাখি নিয়ে আপনারা পাখি পালন শুরু করবেন। তো আজকের ভিডিওতে এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। আশা করব পুরো ভিডিওটি আপনারা দেখবেন, হয়তো একটু হলেও উপকারে আসবে। তো চলে যাই মূল আলোচনায়। পাখির ডিম বাচ্চা পাওয়ার জন্য কিন্তু একসাথে যে 2-3 জোড়া পাখি পালন করতে হবে তার কোনো শর্ত নাই বা কারণ নাই। আপনি চাইলে এক জোড়া পাখি দিয়েই কিন্তু 100% গ্যারান্টি যে ডিম বাচ্চা করাতে পারবেন, কিন্তু তার কিছু শর্ত রয়েছে। তার প্রথম শর্ত হচ্ছে এক জোড়া পাখির দুটির পাখির যেন একটি মেল অ্যান্ড ফিমেল অ্যাডাল্ট পাখি হয় সেটা আপনাকে কনফার্ম করতে হবে। আর যদি সেটা ছোট বাচ্চা পাখি হয় তাহলে কিন্তু আপনাকে যথেষ্ট সময় নিয়ে অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে আমি আমার একটা চরম বাস্তবতা ফেস করেছি, সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। আমি টিয়া পাখি কিনেছিলাম দুটো। তো টিয়া পাখিগুলো ওরা বলেছিল যে এটা ফুল অ্যাডাল্ট, একটা মেল একটা ফিমেল। তো যেটা মেল সেটার নেকে কিন্তু রিং শেপ ছিল, আর যেটার পাখি অন্যটা সেটা হচ্ছে শেপ ছিল না। তার মানে ওটা আমরা ভেবেছিলাম যে ওইটা ফিমেল পাখি। তো পাখিগুলোকে বাসায় আনার পরে বেশ কিছুদিন ধরে আছে, কিন্তু তারা দুজনে শুধু ঝগড়াঝাটি করে, জোড়া নিচ্ছে না। ভাবতেছি কেন হচ্ছে না, এরকম নিয়ে চিন্তিত ছিলাম। তো যাই হোক, বেশ কিছুদিন পরে দেখি যে ছোট যে পাখিটা, এখন বলি ওটাকে ছোট আর কি, তো ওরও গলায় শেপ চলে এসেছে, রিং নেক। তাহলে পরে দেখলাম যে আসলে দুটো পাখি ফিমেল না মেল হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু আমাদের পাখিটি জোড়া নিচ্ছে না, কোনো তো ডিম বাচ্চার প্রশ্নই আসে না। তো আমরা যেহেতু এটা মিরপুর বাজার থেকে কিনেছিলাম, এক জোড়া পাখি বা পাখির জোড়া দেওয়ার ক্ষেত্রে এটা আগে কনফার্ম হতে হবে যে পাখির জোড়াটা মেল ফিমেল কিনা। এটা কিন্তু ফাইন্ড আউট করা প্রথম শর্ত। প্রথম অবস্থায় যেহেতু আপনি পাখি পালন শুরু করবেন, আর আপনি যেন প্রতারণার শিকার না হন সেদিকে কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে। এক জোড়া পাখির দুটি পাখি অবশ্যই অ্যাডাল্ট হতে হবে। একটি অ্যাডাল্ট আরেকটি অল্প বয়স সেটা কিন্তু হবে না। বয়সের আগে যদি আপনি আপনার পাখিকে জোড়া দেন তাহলে কিন্তু পাখির থেকে ডিম বাচ্চা কোনো কিছুই পাবেন না। তারা শুধু এক খাঁচায় থাকবে, আপনি এটাই দেখে যাবেন। আর আপনাকে শুধু চিন্তিত করে তুলবে যে আমার পাখিগুলো কেন এখনো ডিম বাচ্চা দিচ্ছে না। আপনি যদি এক জোড়া বাজরিগার পাখি থেকে ডিম বাচ্চা পেতে চান তাহলে পাখিগুলোকে তাদের বসবাসের জন্য উপযুক্ত একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। উপযুক্ত পরিবেশ বলতে এখানে বোঝানো হয়েছে যেমন যে জায়গায় পাখির খাঁচা রাখবেন সেখানে যেন পর্যাপ্ত আলো বাতাস থাকে, অপরিচিত মানুষের যাতায়াত কম থাকে, পাখি যেন কোনো কারণে ভয় না পায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। বাজরিগার পাখির কাছ থেকে যদি আপনি ডিম বাচ্চা পেতে চান তাহলে তাদের যত্নের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে তাদের রেগুলার খাবার। রেগুলার সিড মিক্স খাবারের পাশাপাশি তাদের শরীরের যেন পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে, ডিম বাচ্চা দেওয়ার জন্য যেন পুষ্টির কোনো ঘাটতি না থাকে, সেদিকে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যেমন পাখির শরীরে যদি ক্যালসিয়াম, ভিটামিন অ্যান্ড মিনারেলসের অভাব থাকে পাখি কিন্তু খুব সহজে ডিম বাচ্চা দেয় না। সেজন্য ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আপনারা চাইলে প্রাকৃতিক শাকসবজি তো খেতে দিবেন, পাশাপাশি ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক, ক্যাটল ফিশ বোন ইত্যাদি খেতে দিতে পারেন। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে নেবেন। আর ভিডিওটি যদি একটি লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার একটি লাইকই কিন্তু এই ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দেবে। পরিশেষে একটি কথাই শুধু বলবো, আপনি এক জোড়া ফুল অ্যাডাল্ট পাখি দিয়ে পাখি পালন শুরু করেন, আর যদি সময় বা ধৈর্য থাকে তাহলে আপনি ছোট বাচ্চা দিয়েও শুরু করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে পাখিটি যেন মেল ফিমেল হয় সেটি নিশ্চিত জেনে আপনি এক জোড়া পাখি দিয়ে
পাখি পালন শুরু করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার পাখি থেকেই এই যে আমার মতো অনেকগুলো পাখি হয়ে যাবে। কারণ আমিও কিন্তু একজোড়া পাখি দিয়েই শখের বসে পাখি পালন শুরু করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।